ঘুরে বেড়াতে আমি একটু সবসময় ভালোবাসি, তো যে কোনো কারণ ঘটলো, ভালো খারাপ মন্দ, সবসময় মনে হয় যে একটু ঘুরে আসলে যেন রিফ্রেশ লাগবে, তো এই জন্য মাঝে মধ্যে ঘুরতে বেরিয়ে যাই। আর আজ তো যেখানে ঘুরতে গেছিলাম একদমই বাড়ির সামনে, তো জায়গাটা বেশ সুন্দর। এখানে ঘুরতে এসেছিলাম ওই সকাল 10টার দিকে, মানে রোদ ছিল কিন্তু ওটা যেহেতু জঙ্গল ছিল না, ওখানে অতটাও মানে রোদ টোদ ঢুকছিল না, ঢুকেছিল কিন্তু গাছপালা থাকার জন্য আবহাওয়াটা মোটামুটি অনেকটাই বেটার ছিল আমাদের এই দৈনন্দিন সমস্ত বাজারের বা শহরের পরিবেশের তুলনায়। তো ভালো লাগে ঘুরতে যেতে, কিন্তু সবসময় হয়ে ওঠে না, বাট আই লাভ টু মানে এক্সপ্লোর। এখানে গিয়েছিলাম, এখানে গাছপালাগুলো দারুণ